বরিশালের বাকেরগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং বৈষম্যহীন রাষ্ট্র গঠনের লক্ষ্যে এক বিশাল সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী বাকেরগঞ্জ উপজেলা বিএনপির কার্যালয়ে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট উপজেলা শাখার উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় চেয়ারম্যান ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সাবেক বিভাগীয় কমিশনার বাবু বিজন কান্তি সরকার। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বাংলাদেশ সব ধর্মের মানুষের, এখানে ভেদাভেদের কোনো স্থান নেই। বিএনপির রাজনীতি হলো সকলকে সাথে নিয়ে একটি আধুনিক ও বৈষম্যহীন রাষ্ট্র গঠন করা। তিনি আসন্ন নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির এক নতুন উদাহরণ সৃষ্টির আহ্বান জানান। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বরিশাল-৬ বাকেরগঞ্জ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের সংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খান। তিনি বলেন, বাকেরগঞ্জের মাটি ও মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। আজ যারা সম্প্রীতি নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ধানের শীষ মানেই উন্নয়ন আর সকল ধর্মের মানুষের নিরাপত্তা। বাকেরগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক নিমাই কীর্তনিয়ার সভাপতিত্বে এবং সদস্য সচিব গোপাল চন্দ্র দাসের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের বরিশাল জেলার সভাপতি মন্টু চন্দ্র বৈদ্য, যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায় কোলেন্স, বাকেরগঞ্জ উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের সভাপতি বাবু সুনীল কুমার দাস ঝন্টু, বাবু পঙ্কজ কুমার দাস সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী আবুল হোসেন খানকে বিজয়ী করতে সকল সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধভাবে কাজ করার শপথ নেন। তিনি নির্ভর সাধারণ মানুষ। আমরা কার জন্য করি? স্ত্রী পুত্র কন্যার জন্য তো করি। আবুল ভাই মনে করেন এই বাকের হিন্দু ভোটার আছে, সেই মা বোনদেরকে যদি আমি আমার কথা বলতে না পারি, যে সময় আছে তাতে আমি বাড়ি বেরিয়ে গিয়ে বলতে পারবো না, তোমরা একটু আয়োজন করো। আজকে কিন্তু সেই ছোট দুই গণ আন্দোলনকে যদি একীভূত করতে চাই, তাহলে একজন মুক্তিযোদ্ধা ছাড়া বিকল্প নেই। যিনি আমাদের সামনে বসে আছেন, তার অনেক ইচ্ছা ছিল, পঙ্কজ